হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ একটা নতুন পুতুলের টিউটোরিয়াল নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এই পুতুলটা তৈরি করতে আমরা ডাবল নিট উল ইউজ করব। এটা তৈরি করতে আমি 3.5 আর 3 mm এর ক্রোশে হুক ইউজ করেছি। এছাড়াও এমব্রয়ডারি করবার সুতো, পুশ বাটন ইউজ করেছি আর ভিতরে সিনথেটিক কটন ফিল ইন করেছি। তো চলো মাথা দিয়ে প্রথম শুরু করা যাক। তো প্রথমে আমরা ক্রিম কালারের এই উলটা দিয়ে ম্যাজিক রিং বানিয়ে নিচ্ছি। যেসব নতুন বন্ধুরা এই ভিডিওটা দেখছে তাদের জন্য আমি আস্তে আস্তেই ভিডিওটা বানিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়। একটু ফলো করার চেষ্টা করলে আশা করি তোমরা সবাই বুঝতে পারবে। একটা চেন করে ম্যাজিক রিংটা সিকিউর করে নিচ্ছি। এবার এই রিংটার মধ্যে 1 2 3 4 5 6 7 সিঙ্গেল ক্রোশে স্টিচ করে নিলাম এই রিংটার মধ্যে। এবার এই সুতোটা ধরে টেনে রিংটাকে ক্লোজ করে দেব, ভালো করে ক্লোজ করব। রো 1 আমাদের কমপ্লিট হলো। এবার চলে আসছি রো 2 তে। এই ফার্স্ট যে সিঙ্গেল স্টিচটা করেছিলাম সেটার মধ্যে দিয়ে আমরা প্রথমে স্লিপ স্টিচ করে সার্কেলটা কমপ্লিট করব, টাইট করে নেব। এবার একটা চেইন করে নেক্সট রোতে যাচ্ছি। ওই সেম ফার্স্ট স্টিচেই কাজ করা শুরু করব। একটা সিঙ্গেল ক্রোশে স্টিচ করলাম। এবার এখানে মার্কার পরিয়ে নেব। সেম স্টিচেই আবার আরেকটা সিঙ্গেল ক্রোশে স্টিচ করলাম। অর্থাৎ প্রত্যেকটা স্টিচে দুটো করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করছি, মানে আমি স্টিচের সংখ্যা ইনক্রিজ করছি। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 14। এইভাবে বাকিটা করে নেব। এবার দেখো নেক্সট রোতে যাওয়ার আগে দেখো এখানে দুখানা এক্সট্রা স্টিচ ক্রিয়েট হয়েছে। এই দুটো স্লিপ স্টিচ আর চেন 1 করবার জন্য ক্রিয়েট হয়েছে। তো এই দুটোকে ইগনোর করে এই ফার্স্ট স্টিচে স্লিপ স্টিচ করব, দিয়ে চেন 1 করে পরের রোতে চলে যাব। এবার এই ফার্স্ট স্টিচটা থেকে 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট স্টিচে ইনক্রিজ। এইভাবে একটা সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট স্টিচে ইনক্রিজ, এইভাবে পুরো রোটা যাবে। এই রো এর শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 21। নেক্সট রো স্লিপ স্টিচ, চেন 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট ইনক্রিজ, নেক্সট 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ। তাহলে এই 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, ইনক্রিজ আর 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ করে এই পুরো রোটা যাবে। এই রো এর শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 28। নেক্সট রো স্লিপ স্টিচ, চেন 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 2 3 সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট ইনক্রিজ। এই প্যাটার্নটা পুরো রোতে চলতে থাকবে। এই রো এর শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 35। আচ্ছা, প্রত্যেকটা রো এর শেষে কিন্তু স্লিপ স্টিচ আর চেন 1 থাকছেই, ওটা আর আলাদা করে বলছি না। নেক্সট রো 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 2 নেক্সট ইনক্রিজ, নেক্সট 2 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 2 সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট ইনক্রিজ, তারপরে 2 সিঙ্গেল ক্রোশে স্টিচ। এইভাবে প্যাটার্নটা পুরো রোতে চলবে।
এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 42। নেক্সট রো, 1 single crochet stitch, 2, 3, 4, 5 single crochet stitch. Next, increase 5 single crochet stitch. Next, increase। এইভাবে এই প্যাটার্নটা পুরো রোতে চলতে থাকবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 49। Next row, 1 single crochet stitch, 2 single crochet stitch, 3. Next, increase. Next, 1, 2, 3। তাহলে প্যাটার্নটা 3 single crochet stitch, increase, again 3 single crochet stitch, এইভাবে পুরো রোটা চলতে থাকবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 56। নেক্সট রো, এই রোতে আমরা প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করতে থাকবো। 1 single crochet stitch in each stitch, তাহলে টোটাল স্টিচ কাউন্ট হবে 56। বাকিটা করে নেব। যারা নতুন তারা একটু স্টিচগুলো কাউন্ট করতে করতে সেলাইটা করো, তাহলে ইজি হবে। নেক্সট রো, রো 10, 1 single crochet stitch, 2, 3, 4, 5, 6, 7 single crochet stitch. Next stitch e increase, এই প্যাটার্নটা পুরো রোতে চলতে থাকবে। এই রো এর শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 63। নেক্সট রো, রো 11, রো 11 থেকে রো 14 অবধি আমরা প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করে যাব। From row 11 to row 14 we will be doing 1 single crochet stitch in each stitch, তাহলে টোটাল স্টিচ কাউন্ট হবে 63। বাকিটা করে ফিরে আসছি। রো 14 অবধি হয়ে গেছে আমাদের। নেক্সট রো শুরু করব, রো 15 শুরু করব। স্লিপ স্টিচ, চেন 1, এবার 1 single crochet stitch, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20 সিঙ্গেল ক্রোশে স্টিচ করলাম। এবারে একটা প্যাটার্ন স্টার্ট হবে। ডিক্রিজ, নেক্সট স্টিচে 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ। এইটা ডিক্রিজ 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, এইটা টোটাল 8 টাইমস হবে, 8 বার। একবার হয়ে গেছে, বাকিগুলো করি।
decrease, 1 single crochet stitch, second time, decrease, 1 single crochet stitch, third time, fourth time, fifth time, sixth time, seventh time, last, 8th time। তাহলে 8 বার এটা কমপ্লিট হলো। এবারে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 সিঙ্গেল ক্রোশে স্টিচ করলাম। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 55। নেক্সট রো, রো 16, এই রোতেও প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করে যাব। 1 single crochet stitch in each stitch, তাহলে টোটাল স্টিচ কাউন্ট হবে 55। বাকিটা করে নেব। নেক্সট রো, রো 17, one single crochet stitch, 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 সিঙ্গেল ক্রোশে স্টিচ করলাম। এবারে নেক্সট ইনক্রিজ, 1 টাইম, ইনক্রিজ, second time, increase, third time, last, increase, fourth time। 4 বার increase হলো। next 2 single crochet stitch। এবার একটা প্যাটার্ন স্টার্ট হচ্ছে। increase, দুটো সিঙ্গেল ক্রোশে স্টিচ দিয়ে ইনক্রিজ করছি। নেক্সট স্টিচে 3টে সিঙ্গেল ক্রোশে স্টিচ করব একই সেম স্টিচে, তাহলে ইনক্রিজ, নেক্সট স্টিচে 3 সিঙ্গেল ক্রোশে স্টিচ ইনটু 1, এইভাবে 3 বার এটা করব। একবার হয়েছে। ইনক্রিজ, 3 single crochet stitch into 1 stitch, second time, increase, 3 single crochet stitch into 1, third time। 3 বার হয়ে গেছে।
Next, increase, next 2 single crochet stitch, next increase 4 times, 1, second time, third time, fourth time। 4 বার ইনক্রিজ হয়ে গেল। লাস্টে আমাদের 18টা স্টিচ পড়ে থাকবে, সেখানে 18 সিঙ্গেল ক্রোশে স্টিচ আমরা করে নেব। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 73। নেক্সট রো 18, রো 18 থেকে রো 19 অবধি আমরা প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করে যাব। From row 18 to row 19 we will be doing 1 single crochet stitch in each stitch. Total stitch count হবে 73। বাকিটা করে নেব। Next row 20, 1 single crochet stitch, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28 সিঙ্গেল ক্রোশে স্টিচ করব। এবার নেক্সট ডিক্রিজ, next 1, 2, 3, 4, 5 single crochet stitch, next decrease, next 1, 2, 3, 4, 5, 6 single crochet stitch, next again decrease, next 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14,
15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, last 28 single crochet stitch. এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 70. নেক্সট রো 21 শুরু করতে চলেছি আমরা। 1 single crochet stitch, 2, 3, 4, 5 single crochet stitch. Next, decrease. এইভাবে এই প্যাটার্নটা পুরো রোতে চলবে। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 60. Next row, 1 single crochet stitch, 2, 3, 4 single crochet stitch. Next, decrease, again 4 single crochet stitch. তাহলে 4 single crochet stitch, decrease, 4 single crochet stitch, এইভাবে এই প্যাটার্নটা পুরো রোতে চলবে। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 54. নেক্সট রো, 1 single crochet stitch, 2, 3, 4, 5, 6, 7 single crochet stitch. Next, decrease. এই প্যাটার্নটা পুরো রোতে চলতে থাকবে। স্টিচ কাউন্ট হবে 48. নেক্সট রো, 1 single crochet stitch, 2, 3 single crochet stitch. Next, decrease. Next, 3 single crochet stitch. তাহলে 3 single crochet stitch, decrease, 3 single crochet stitch, এইভাবে পুরো রোটা চলতে থাকবে। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 42. Next row, slip stitch, chain 1 single crochet stitch, 2, 3, 4, 5 single crochet stitch. Next, decrease, 5 single crochet stitch, decrease, এইভাবে প্যাটার্নটা চলতে থাকবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 36. নেক্সট রো, 1 single crochet stitch, 2 single crochet stitch. Next, decrease. Next, 2 single crochet stitch. তাহলে 2 single crochet stitch, decrease, 2 single crochet stitch, এইভাবে প্যাটার্নটা চলতে থাকবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 30. নেক্সট রো, 1
3 single crochet stitch, next decrease. এই প্যাটার্নটা কন্টিনিউ করব। টোটাল স্টিচ কাউন্ট হবে 24। এবারে এর মধ্যে সিনথেটিক কটন ফিল ইন করে নিয়েছি। একটু বেশি করে সিনথেটিক কটন ফিল ইন করে নেব। নেক্সট রো, one single crochet stitch, next decrease, next one single crochet stitch। এইভাবে এই পুরো রোটা যাবে। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 18। Next row, one single crochet stitch, next decrease। এইভাবে চলবে। এই রোয়ের শেষে টোটাল স্টিচ কাউন্ট হবে 12। বাকিটা করে নেব। নেক্সট রো, slip stitch, chain 1। ফার্স্ট স্টিচটা থেকে আমরা ডিক্রিজ করব। ডিক্রিজ 6 বার ডিক্রিজ করব। সেকেন্ড টাইম, এরকম ভাবে বাকিগুলো করে নেব। টোটাল স্টিচ কাউন্ট হবে 6। হয়ে গেলে এই ফার্স্ট স্টিচের সাথে স্লিপ স্টিচ করে সেলাই করবার জন্য অল্প কিছুটা সুতো রেখে কেটে দেব। এই যে গ্যাপটা এখনো রয়েছে, এটা সব শেষে আমরা বন্ধ করব। এটা মুখের সামনের দিক, নাক মুখের পোর্শনটা খুলে রয়েছে। চলে যাচ্ছি পরের অংশটা তৈরি করতে। আমরা এবার তৈরি করব কান। ম্যাজিক রিং বানিয়ে নিচ্ছি, দিয়ে এর মধ্যে আমরা 1 2 3 4 5 6 7 সিঙ্গেল ক্রোশে স্টিচ করে নিলাম। গ্যাপটা বন্ধ করে দেব। নেক্সট রো, স্লিপ স্টিচ, চেন 1। এবার প্রত্যেকটা স্টিচে আমরা ইনক্রিজ করব। বাকিটা করে নেব। থার্ড রো, one single crochet stitch, next increase, এইভাবে এই প্যাটার্নটা যাবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 21। নেক্সট রো, one single crochet stitch, increase, next one single crochet stitch। এইভাবে প্যাটার্নটা যাবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 28। নেক্সট রো,
রো 5 থেকে রো 6 অবধি আমরা প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করে যাব। From row 5 to row 6 we will be doing one single crochet stitch in each stitch. The total stitch count হবে 28. চলে আসছি রো 7 এ। স্লিপ স্টিচ চেন 1 করবার পর এরকম ভাবে মুড়ে দেব। দিয়ে এই ফার্স্ট স্টিচের সাথে লাস্ট স্টিচটাকে নিয়ে আমরা একটা সিঙ্গেল ক্রোশে স্টিচ করে জয়েন করে দেব। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 সিঙ্গেল ক্রোশে স্টিচ হয়ে গেল। এবার একটা চেন করে সেলাই করবার জন্য কিছুটা সুতো রেখে কেটে দেব। এইভাবে আমরা একটা কান তৈরি করে নিলাম, দুটো কান এরভাবে তৈরি করে নেব। নেক্সট চলে যাচ্ছি আমরা ওর নাকটা বানাবো। আমরা প্রথমে একটা স্লিপ নট বানিয়ে নিচ্ছি। এখানে আমি নাক বানানোর জন্য সরু উল নিয়েছি, 4 প্লাই উল নিয়েছি। 2 3 4 5 পাঁচটা চেন করলাম। এবারে এই প্রথম চেনটা বাদ দিয়ে সেকেন্ড চেন থেকে সিঙ্গেল স্টিচ করা শুরু করছি। 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, এখানে আমরা মার্কার পরিয়ে নেব। নেক্সট 2 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 3 সিঙ্গেল ক্রোশে স্টিচ, লাস্ট চেনটায় 3 সিঙ্গেল ক্রোশে স্টিচ ইনটু 1। তিনখানা সিঙ্গেল ক্রোশে স্টিচ আমি সেম স্টিচেই করছি। হয়ে গেল একটা দিক। এবার উল্টো দিকে সেলাই করব। পরের স্টিচটা থেকে এই সুতোটাকে ঢুকিয়ে নেব সেলাইয়ের মধ্যে। 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 2 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 3 সিঙ্গেল ক্রোশে স্টিচ। তাহলে টোটাল স্টিচ কাউন্ট হবে 9। নেক্সট রো ফার্স্ট স্টিচের সাথে স্লিপ স্টিচ করে নিচ্ছি। চেন 1, ইনক্রিজ করব। প্রথমেই ফার্স্ট স্টিচে অবশ্যই মার্কার পরাবো। নেক্সট 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, 2 3, next increase, next 1 single crochet stitch, next increase, next again increase, আবার increase করছি, last stitch এ 1 single crochet stitch, total stitch count হলো 13. next row slip stitch, chain 1, 1 single crochet stitch, 2, 3,
4 5 6 7 8 9 10 single crochet stitch হলো। নেক্সট ইনক্রিজ, নেক্সট अगेन ইনক্রিজ, আবারও দুবার ইনক্রিজ করছি। লাস্টে 1 single crochet stitch। টোটাল স্টিচ কাউন্ট হলো 15। হয়ে গেলে ফার্স্ট স্টিচের সাথে স্লিপ স্টিচ করে নাকটা তৈরি হয়ে গেল। এবার সেলাই করার জন্য বেশ কিছুটা সুতো রেখে কেটে দেব। আমাদের নাক তৈরি হয়ে গেল। এরপর আমরা যেটা শিখব সেটা হচ্ছে কি ওর লেজ। ক্রিম কালারের উলটা নিয়ে আবার ম্যাজিক রিং বানিয়ে নিচ্ছি। ম্যাজিক রিং এর মধ্যে 1 2 3 4 5 6 ছখানা সিঙ্গেল ক্রোশে স্টিচ করে নিলাম। নেক্সট রো স্লিপ স্টিচ, চেন 1, এবারে ইনক্রিজ করব। রো 2 তে আমরা প্রত্যেকটা স্টিচে ইনক্রিজ করব। ইনক্রিজ ইন এভরি স্টিচ। তাহলে আমাদের স্টিচ কাউন্ট হবে টোটাল 12। বাকিটা করে নেব। থার্ড রো স্লিপ স্টিচ, চেন 1। এই রোতে আমরা করব 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট ইনক্রিজ, 1 সিঙ্গেল ক্রোশে স্টিচ, নেক্সট ইনক্রিজ। এইভাবে পুরো প্যাটার্নটা চলবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 18। নেক্সট রো 4, রো 4 থেকে রো 5 অবধি আমরা প্রত্যেকটা স্টিচে একটা করে সিঙ্গেল ক্রোশে স্টিচ করে যাব। From row 4 to row 5 we will be doing 1 single crochet stitch in every stitch. Total stitch count রইলো তাহলে 18। row 6, এখানে প্রথমে 1 single crochet stitch করব, নেক্সট ডিক্রিজ, 1 single crochet stitch, ডিক্রিজ। এইভাবে পুরো রোটা চলবে। টোটাল স্টিচ কাউন্ট হবে 12। নেক্সট রো 7, এখানে আমি ডিক্রিজ করব। টোটাল 6 টাইমস ডিক্রিজ করব। তাহলে আমার টোটাল স্টিচ কাউন্ট কমে হয়ে যাবে 6। হয়ে গেলে ফার্স্ট স্টিচের সাথে স্লিপ স্টিচ করে সেলাই করবার জন্য বেশ খানিকটা সুতো রেখে কেটে নেব। দিয়ে এবার এর মধ্যে আমি সিনথেটিক কটন ইনসার্ট করে দেব। আজ তাহলে এই অবধি। ফিরে আসছি পরের ভিডিওতে এর পরবর্তী অংশগুলো নিয়ে। আজ তাহলে আসি, টাটা।